আসবে উদা একবারে টলং টানতেছে বড় ওইটা যে গপ করে নামে গেল ওটা কি মাছ? খাদ্য পাইতো পুঁটি আইছে খালি দুর্গা পূজা দুর্গা পূজা হইতেছে মোহন পাউন নাকি পুজো করলো ভিডিও স্টপ করে দিই পেয়েছে না স্টপ বাঙালিটা হলে বুঝবে কিন্তু বিদেশি হলে বলতো যে এটা কি ধরনের বলতো ফাঁকা দিকে তো মাছ বেশি পুঁটি মাছ খালি মাছের তো কথা না নাকি